আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদেরকে খুব সহজ একটা রেসিপি তৈরি করে দেখাবো। নতুন আলু দিয়ে আলুর দম রান্না করব। এই শীতের মৌসুমটাতে নতুন আলু দিয়ে আলুর দমটা খুবই ভালো লাগে। চলুন তাহলে রান্নায় চলে যাই। এখানে আমি কিছু আলু ছিলে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি আস্তই নিয়েছি, আপনারা চাইলে কেটে নিতে পারেন, যে যেরকম শেপে পছন্দ করেন ওইভাবেই নেবেন। এবার একটা কড়াইতে আলু দিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি এবং 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এবার চুলাটাকে জ্বালিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক ওঠা পর্যন্ত। এখন ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। দেখবো যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আরো কিছুক্ষণ জাল করতে হবে আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেখবো যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুর দমের আলুটা এত বেশি সিদ্ধ করব না যাতে গলে যায়। 90% মতো সিদ্ধ করে নিব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিব। যেহেতু আমি আস্ত আলু নিয়েছি, এখন এই আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে একটু কেচে নিব। সেম প্রসেসে সবগুলো করে নিব। এবার চলে যাব মূল রান্নায়। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলোকে নেড়ে ছেড়ে ব্রাউন করে ভেজে নিব। এখন দিয়ে দিব একটা তেজপাতা, একটা দারচিনির টুকরা, একটু সময় নিয়ে পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এসেছে, আরো কিছুক্ষণ একটু সময় নিয়ে ভেজে নিব ব্রাউন করে। এই পর্যায়ে দিয়ে দিব আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ। এবার পেঁয়াজের সাথে এটাকে ভালোভাবে মিক্স করে নিব। আদা
রসুন বাটাটা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে এবার দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। এটাকে কিছুক্ষণ তেলের মধ্যে একটু ভেজে নিব, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসে। কিছুক্ষণ ভাজার পরে এখন এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব এবং বাকি উপকরণগুলো দিয়ে দিব এখন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। এবার একটু মিশিয়ে নেব। এখানে মরিচের গুঁড়োটা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ওরকমই দিবেন। এবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু আলুগুলো আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তো এখানে সামান্য পরিমাণে লবণ দিব যাতে নেড়ে চেড়ে একটু মশলাটা কষাবো তেল উপরে ভাসা পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো তেল ভাসছে। এই পর্যায়ে এখন সিদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে মশলাটার সাথে মিক্স করে নেব। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মশলার সাথে মিলিয়ে নিব যাতে মশলাটা তলাতে লেগে না যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব অল্প কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোয়ে রেখে রান্নাটা করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়, তাহলে এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। পানিটা টেনে আসলে এখানে দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া 1 চা চামচ দিয়ে এবার নেড়ে চেড়ে নিব একটু। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে চুলা থেকে নামিয়ে নিব। আমার রান্নাটা হয়ে গেছে, তৈরি হয়ে গেল খুবই সহজে আলুর দম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।